বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাং এর লার্জেস্ট অফিসিয়াল শোরুম স্যামসাং স্মার্ট প্লাজা এখন বসুন্ধরা সিটি শপিং মলে। এখানে থাকছে স্যামসাং এর ওয়ারেন্টি সহ অরিজিনাল মোবাইল, টিভি, রেফ্রিজারেটর, এসি, মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন সহ আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্স। এখানে প্রতিটি পণ্যের সাথে পাচ্ছেন ক্যাশ ডিসকাউন্ট, আকর্ষণীয় গিফট সহ 0% ইন্টারেস্টে কিস্তি সুবিধা। আর দেরি না করে চলে আসুন স্যামসাং স্মার্ট প্লাজা, লেভেল 6, ব্লক ডি, দোকান 106 থেকে 109।